সো হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই ভোলা ডিআই ইলেকট্রনিক্স। সো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে ভিডিওতে আমরা এই সোল্ডিং আয়রনটা নিজের হাতে তৈরি করতে চলেছি। তো গাইজ, এই সোল্ডিং আয়রনটা কী করে নিজের হাতে তৈরি করেছি যদি আপনি জানতে চান তো ভিডিওটা পুরো দেখবেন এবং ঘন্টি বেজেন্টা বাজে অলে সেট করে দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ঘন্টি বেজেন্টা বাজে অলে সেট করবেন। ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন, নাহলে এরকম ভিডিও পাবেন না কোনো ইউটিউব চ্যানেলে। ঠিক আছে, পাবেন কিন্তু আমার মতো রিয়েল ভিডিও পাবেন না, ফেক ভিডিও পেতে পারেন। ঠিক আছে, তো গাইজ এরকম সোল্ডিং আয়রন এটা নিজে বানিয়েছি। তো দেখা যাক এটা কী করে আমরা তৈরি করলাম। সো গাইস, এই সোল্ডিং আয়রনটা বানানোর জন্য আপনাদের যা একটা 25 ওয়াটের সোল্ডিং আয়রন কয়েল, তো এটা আপনার যে কোনো ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এরকম একটা 25 ওয়াটের সোল্ডিং আয়রন কয়েল, যেটার সঙ্গে একটা বিট আমরা ফ্রি পেয়েছি। ঠিক আছে, আপনারা না পেতে পারেন, যেখানে যেমন অফার থাকে। ঠিক আছে, এবং কিছু ওয়্যার এবং একটা টর্চ লাইটের ক্যাবিনেট আমরা নিয়ে নিয়েছি এবং নিচ্ছি একটা 5 ভোল্টের একটা অন অফ বাটন এবং নিচ্ছি একটা 220 ভোল্টের একটা প্লাগ এবং একটা ফেভিকুইক। তো চলুন এবারে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম আমরা এগুলা পুরো কেটে দেবো, কারণ এগুলো আমাদের দরকার নেই, শুধু আমাদের ক্যাবিনেট পাইপটা দরকার। এখন আমার কাছে পাইপ অ্যাভেলেবেল নেই, তা আমরা এই ক্যাবিনেটটা ইউজ করছি। আপনারা পাইপ দিয়েও এই সোল্ডারিং আয়রনটা বানাতে পারেন। তো চলুন আমাদের এই ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা পুরো দেখবেন, তবে বুঝতে পারবেন কী করে সোল্ডারিং আয়রনটা আমরা তৈরি করছি। খুবই একটা পাওয়ারফুল 25 ওয়াটের সোল্ডারিং আয়রন তৈরি করব। লাস্টের রেজাল্টটা খুবই সুন্দর হতে চলেছে, তাই পুরো ভিডিওটা দেখুন। Try to break us, but we won't back down. Destroy us, we'll always be around. Loud sound, big missile jumping from. সো গাইস, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, অলরেডি আমাদের ভিডিওটা অনেক ফাস্ট ফরওয়ার্ড করা আছে, তাই To come back home soon. The family's missing you. Lost now, but we see you. Lost now, but we see you. Can't hide from the truth. Been trying to find you. As long as it takes, we got you. Just hold on, you're almost through. Just hold on now. We're so close to finding you. Just know that you got someone out there who loves you. There's nothing left to do. We're fighting for you to come back home soon. The family. তো ফাইনালি গাইস, আমাদের সোল্ডিং আয়রন তৈরি হয়েছে। এবারে প্লাগিং করছি এবং টেস্টিং করে দেখায়। তো চলুন শুরু করে যাক। 2 মিনিট পর আমাদের সোল্ডিং আয়রন গরম হয়ে যাবে। তো চলুন এবারে দেখা যাক কেমন গরম হয়েছে। তো দেখতে পাচ্ছেন এরকম কিছু ওয়ার্ক করছে। তো এখন গরম হতে দাও। তো আমাদের গরম হওয়ার পর আমরা আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পুরো ফুল গরম হয়ে গেছে। এবার আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের স্টুডিওর ভিতরে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন পুরো সোল্ডিং আয়রনটা কেমন ওয়ার্ক করছে। তো গাইস, যদি আপনাদের ভিডিও ভালো লাগে প্লিজ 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 লাইক করবেন। অনেক মেহনত লাগে এবং এডিটিং করতে, ভিডিও করতে অনেক সময় লেগে যায়, তাই ভিডিওগুলো আসতে অনেক দেরি হচ্ছে। তো সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টি বাজানো বাজে অলে সেট করুন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই, হর হর মহাদেব, জয় মাতা দি, জয় শ্রী রাম।